চলো তো আরেকটা কানেক্টরস করি। কঠিন নাকি দেখো তুমি এভাবে করলে একদম ইজি কানেক্টরস। আমি তোমাদেরকে কানেক্টরের বেসিক আগেই বলেছি, মুখস্থ করার কিছু নেই, একটু জাস্ট ফিল করতে হয়। বাংলাটা যদি একটু বোঝা যায় এবং সঠিক জায়গায় সঠিক জিনিসটা বুঝে বসানো যায়, দেখবা 10টা করলে তুমি 10 থেকে 20টা করার পরে দেখবা নিজেই পারতেছো। আমাদের কোর্সে আমরা মাত্র 3টা ভিডিওর মাধ্যমে আধা ঘন্টা করে 1.5 ঘন্টার 3টা ভিডিও A to Z কানেক্টর কমপ্লিট করে দিয়েছি। চলো তোমাকে এটা করাই আমি। এটা বহুবার আসছে, দেখো রাজশাহী বোর্ড 24, বরিশাল বোর্ড 24, হ্যাঁ 2বার আসছে এটা। ওকে, ফেসবুক ইজ আ সোশ্যাল মিডিয়াম। ফেসবুক হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। ড্যাশ ইজ ভেরি পপুলার। ড্যাশ মানে হচ্ছে হুইচ, WHICH। যখন কোনো ব্যক্তিকে বুঝাইলে এই জায়গায় আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে হু ব্যবহার করতাম। যেমন শি ইজ দ্য ব্রিলিয়ান্ট গার্ল যদি আমরা এভাবে বলি, বা হি ইজ অ্যান ইন্ডাস্ট্রিয়াস বয় এভাবে বলতে পারি। সো আমি কিন্তু এটাকে একবারও বলতে পারি, আবার যদি চাই যে না আমি ভেঙে বলবো, আমি বলবো হি ইজ আ বয় হু ইজ ইন্ডাস্ট্রিয়াস, অথবা শি ইজ এ গার্ল হু ইজ বিউটিফুল, হু ইজ ম্যারিটোরিয়াস, হু ইজ ব্রিলিয়ান্ট। আমি কিন্তু এভাবেও বলতে পারি। সো এই জিনিসটাই ফেসবুক ইজ আ সোশ্যাল মিডিয়াম না বলে ফেসবুক ইজ আ ভেরি পপুলার সোশ্যাল মিডিয়ামও বলা যায়। সো ওরা পপুলার কথাটাকে আলাদা করে নিয়েছে, যেহেতু এটা ব্যক্তিকে বুঝায় নাই তাই আমরা এর পরিবর্তে হুইচ ব্যবহার করলাম। যেমন এর আগেরটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, টিচিং ইজ সাচ আ প্রফেশন। শিক্ষকতা এমন একটি পেশা, শিক্ষকতা, তাই এই জায়গায় WHICH দিয়েছিলাম, হুইচ এটা কোনো ব্যক্তিকে বুঝাই নেই। সেমভাবে ফেসবুক ইজ আ সোশ্যাল মিডিয়াম হুইচ ইজ ভেরি পপুলার, বুঝাই যাচ্ছে। ড্যাশ ইট প্রোভাইডস দ্য ইউজার্স উইথ ভ্যারিয়াস ইনফরমেশন। বাংলাটা যদি বুঝো একটা কমা আছে, 2টা ক্লজ। অল ডু নট ইউজ ইট ফর পজিটিভ পারপাসেস। দেখো আমি তোমাদেরকে একটা কথা শিখেছিলাম, দো একটা সাইলেন্ট থাকে, একটা একটু নেগেটিভ, একটা একটু পজিটিভ দোয়ের বেলায়। আর নট অনলি বাট অলসো হয় 2টা যদি খালি ঘর থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে মানে 2টাই গুণ আছে তোমার, 2টাই ভালো দিক 2টাই খারাপ দিক, মানে একই রকমের 2টা, হয় ভালো নয় 2টা, নয় 2টা খারাপ, একরকম। সো এরকম ড্যাশ ইট প্রোভাইডস, দো প্রথমে থাকলে তুমি চিন্তা করবা কি কি হতে পারে কানেক্টর। ইফও হতে পারে, তবে ইফ যদি হইতো তাহলে অবশ্যই ইফের কন্ডিশনাল এটার শর্ত থাকতো। সো ওই শর্তের মধ্যে পড়ে না, এটা হবে দো, যদিও। ইট প্রোভাইডস দ্য ইউজার্স উইথ ভ্যারিয়াস ইনফরমেশন, যদিও এটা তার ব্যবহারকারীদেরকে অনেক তথ্য দেয়। দো দিতে পারো, অল দো দিতে পারো তুমি, ঠিক আছে। অল ডু নট ইউজ ইট, অনেকেই এটার ব্যবহার করে না ফর পজিটিভ পারপাসেস, ইতিবাচক দিক থেকে এটাকে অনেকে ব্যবহার করেন। যেমন অনেকেই, তোমরা করো না ইতিবাচকভাবে, যেমন এখানে এসে খারাপ কমেন্ট করে অনেকেই, ধরো, কিন্তু আমি দেখা যায় তোমাদেরকে পড়াচ্ছি, আমি এটার ভালো ব্যবহার করছি, এরকম আর কি। মেইনলি ফেসবুক ইউজার্স, অনেক ফেসবুক ব্যবহারকারী। ড্যাশ সাম অফ দ্য ইয়ংস্টার্স লাইক, যেমন, লাইক মানে হচ্ছে যেমন, সাম অফ দ্য ইয়ংস্টার্স কিছু তরুণ আছে, যুবক আছে, সামটাইমস মাঝে মাঝে ইউজ ইট এটাকে ব্যবহার করে whimsically। whimsically মানে হচ্ছে whimsically মানে হচ্ছে খেয়াল খুশি মতো, তাদের মন মতো ব্যবহার করে। হুইচ যেটি কিনা ক্রিয়েট সৃষ্টি করে ড্যাশ মিসআন্ডারস্ট্যান্ডিং ড্যাশ ডেস্ট্রয়েস। এই যে খেয়াল করে এই জায়গার মধ্যে 2টা জিনিস সৃষ্টি করে, এবং একটা লাইনের মধ্যে, একটা বাক্যের মধ্যে খালি ঘর 2টা। সো এই জায়গায় হবে নট অনলি, শুধুমাত্র ভুল বুঝাবুঝিরই সৃষ্টি করে না, বাট অলসো ডেস্ট্রয় সোশ্যাল পিচ অ্যান্ড অর্ডার, শান্তি শৃঙ্খলাও নষ্ট করে। পারবে না, খুব কঠিন। এই দোটা যদি বুঝতে পারো, আর এই হুইচ যদি বুঝতে পারো, এই জায়গায় লাইকে নট অনলি বাট অলসো দেখলেই তো বোঝা যায়। একবার প্র্যাকটিস করেই দেখো, দেখবা তুমি পারছো, তুমিও পারো, তুমি দুর্বল না, তুমি সঠিক মেন্টর খুঁজে পাওনি। সবাই চেষ্টা করলে পারে, তুমি কেন পারবে না? তুমি কারো চেয়ে কম কিসে? ভালো থাকো সবাই।